আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা ওয়ানখোলা হাটের পাশে আমার বাসা। আমি মূলত বকনা এবং ষাঁড় ক্রয় বিক্রি করে থাকি। তো আজকে দর্শকে কিছু বাচ্চা দেখাবো, তার মধ্যে 8 পিস বাচ্চা কালেকশন করছি। খুবই সুপার কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের জাতের বাচ্চা। আসলে মুখের কথা না, দর্শক না দেখা পর্যন্ত বুঝতে হবে না। আসলে দর্শক জানে যে আমি যদি 2 পিস বাচ্চা দর্শকে দেখাই, সবসময় ভালো পার্সেন্ট ছাড়া আমি গরু কালেকশন করি না ভাই। যেটা আমার নিজের ব্যক্তিগত পছন্দ হবে না, সেটা কোনো সময় কালেকশন করবো ভাই। মানে একটা গরু অনেকেই স্বপ্ন নিয়েই কিনা শুরু করে, আসলে যাতে মাথা কিনলে তো ভবিষ্যতে লসের সম্মুখীন হবে। তারপর দর্শক বিবেচনা করবে, যার যেখান থেকে ভালো লাগবে সে সেখান থেকে নেবে, আমার মুখের কথাই নেবে না। যে কোনো সময় আসলে তাহলে বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা পাওয়া যাবে? অলস্টেপ সবসময় ভাই বকনা ষাঁড় বাচ্চা আমার কাছে থাকে, যে কোনো মুহূর্তে দর্শক ভাইকে নিয়ে যেতে পারে। আচ্ছা, তো চলুন যে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চাগুলো আজকে দেখাবেন, আমরা দর্শকদের দেখাই। আচ্ছা ঠিক আছে, দেখান। বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 1 নম্বরে এটা ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। সাইদ ভাই, 1 নম্বরে যে ষাঁড় বাচ্চাটা দেখছি, এটা জাতমান বয়সটা বিস্তারিত ভাই? এটা একটা পরিপূর্ণ শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা গ্রোথ দর্শকের দেখান, এবং নাভি কম্বল, বিশেষ করে চুটটার আকর্ষণটা খুবই ভালো, এবং নাভি গলার কম্বল পর্যাপ্ত পরিমাণ, পার খুরগলা দেখেন পরিপূর্ণ স্টেট এবং মাদার বৈশিষ্ট্যটা কি। আসলে একটা ভালো মাপের ষাঁড় বাচ্চার অনেক কিছু বৈশিষ্ট্য থাকে, এগুলো যদি দেখে দর্শক ভাই কালেকশন করতে আল্লাহর রহমতে কোনো সময় লসের সম্মুখে পাবে না। বাচ্চাটার কতটা হাইট আর কতটা সৌন্দর্য। বয়সটা কেমন ভাই? এটার বয়সটা আনুমানিক 9+ বয়স হবে, কম বেশি হতে পারে দাদা, যে তোমার কিনা জিনিস। তো সাইদ ভাই, 1 নম্বরে ষাঁড় বাচ্চার দামটা কেমন রাখছেন ভাই? 1 থেকে 3 পর্যন্ত পার পিস দাম পড়বে 75,000 টাকা, এটা ফিক্সড। দরদামে করে, এটা মানে লট ধরে নিলে? জি, লটে নিলে 75,000 টাকা পিস পড়বে 1 থেকে 3 পর্যন্ত। বন্ধুরা শুনলেন, 1 থেকে 3 নম্বর 3টা ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে প্রতি ষাঁড় বাচ্চার লটের দাম আসবে 75,000 টাকা। জি, আলাদাভাবে দাম দর করতে হবে। হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই একটা অথবা দুটা নেয়, ওটা আলোচনার সাপেক্ষে বিক্রি করবে। এটা দেখলেন আপনারা 1 নম্বরে ষাঁড় বাচ্চা। জি ভাই। সাইদ ভাই, তারপরে 2 নম্বরে দেখছি ষাঁড় বাচ্চা। 2 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? এটা একটা হাসা ষাঁড় বাচ্চা ভাই। এগুলা অ্যাভেলেবল জিনিস না, এটা মানে হঠাৎ করে এগুলা কালেকশন করা হয়। মানে এইসব বাচ্চাগুলা ভবিষ্যৎ ফিউচার খুবই ভালো হয়। 4টা পাও দেখেন কতটা মোটা হাইট, এবং বিশেষ করে চুটটা ভাই খুব সুন্দর হয়। আমি যা 8টা বাচ্চা কালেকশন করছি ভাই, কারোর চেয়ে কেউ কম নাই, এবং প্রশংসা গাওয়ার মতন কিছু নাই। এটা দর্শক বিবেচনা করি ভাই। এখনই দেখেন চামচুচা একবারে সফট বেকায়দা, মানে একবারে যাকে রসুনের চামড়ার মতন বলে সেই চামড়া, যেখানে ধরবেন শরীরের সমস্ত জায়গায়। এনার চুটটা দেখেন খুবই সুন্দর, মাথাটা খুবই ছোট মাথা একটা। এটার বয়স কেমন হবে ভাই? এটার বয়স 9+ ভাই। এটা হাসা ষাঁড় বলে, 9 মাস প্লাস হবে। জি, এটা হাসা ষাঁড়। জি ভাই। তো বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এই 3টা ষাঁড় বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতি ষাঁড় বাচ্চা লটের দাম আসবে 75,000 করে। জি, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 2 নম্বরের ষাঁড় বাচ্চা। জি ভাই। আর তারপরে 3 নম্বরেও লম্বা চড়া একটা ষাঁড় বাচ্চা দেখছি, সুন্দর একটা ষাঁড় বাচ্চা। জি ভাই। সাইদ ভাই, 3 নম্বরে যে ষাঁড় বাচ্চাটা দেখছি, এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? এটা একটা হাসা ষাঁড় বাচ্চা ভাই। আসলে আমি বললে হবে না, এগুলো দর্শক বিবেচনা করা লাগবে। আমি যেটা বললাম সেটার পরে আপনি ভোট দেবেন কেন ভাই? কারণ আমি তো ব্যবসার তাগিদেও বলতে পারি, এগুলো দর্শক বিবেচনা নেবে, কোনটা হাসা বলতেছে, কোনটা শাহিওয়াল বলতেছে, ঠিক আছে ভাই? কতটা হাইট প্লাস ইনার চুটগুলা আসলে ছোটকাল থেকে, মানে এখনই যে চুটের যে মানে একটা সৌন্দর্য আছে দেখেন, অনেকটা কল বাঁকা, প্লাস মাথাটা কল অনেকটা ছোট, ভালো আসছে অনেক। জি, অনেকটা। এবং হাইটটা কি দেখছেন? আসলে একটা বাচ্চা কেনার আগে এগুলো দেখা লাগে যে পা তো মোটা আছে কিনা, হাইট আছে নাকি, গ্রোথ সম্পূর্ণ আছে নাকি, তাহলে গিয়ে ভবিষ্যতে এই জিনিসগুলো লালন পালন করলে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে লসের সম্মুখীন হবে না ভাইয়া। এটার বয়সটা কেমন ভাই? এটার প্লাস 9+ বয়স হবে, কম বেশি হতে পারে ভাই। 9 মাস প্লাস হতে পারে। জি। তো বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 1 2 3 এই 3টি ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে লটের দাম আসবে 75,000 করে। আলাদাভাবে দাম দর করে নিতে হবে। ওটা সিঙ্গেল কেউ কোনো দর্শক ভাই নিলে ওটা আলোচনার সাপেক্ষে বিক্রি করবে। তো এটা আপনারা দেখলেন 3 নম্বরের ষাঁড় বাচ্চা। তারপরে এটা দেখছেন 4 নম্বর। 4 নম্বরে এটা একটা বকনা বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। সাইদ ভাই, 4 নম্বরে এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা? 4 থেকে 6 পর্যন্ত এই বাচ্চার লট থাকবে মাত্র 70,000 টাকা ফিক্স ভাই। 70,000 লট? জি, 70,000 টাকার লট। ওই দাম চাইলে ভাই 80-85,000 টাকা অনেকের কাছে মানে একটু বিভ্রান্তির সৃষ্টি হয় যে কয় টাকা দাম বলবো কি বেশি বলবো। তো এই জন্য একুরেট দাম বলে দিচ্ছি ভাই, অল্প সীমিত লাভ রেখে। এটাতে দাম পড়বে 4 থেকে 6 পর্যন্ত মাত্র 70,000 টাকা পিস। এটা কি
জাতের ভাই? এটা একটা সাইওয়াল বকনা বাচ্চা ভাই, আচ্ছা। তবে কালারটা কল একটু আনকমন এবং প্রিন্টটা কল খুবই দারুণ, খুবই ভালো এবং আল্লাহ পাক বাচ্চাটার গাভীটা মানে দেখার মতন হবে। এটা মানে আপনার যদি দুধের দিকেও আশা করা যায়, দুধটাও হবে ভাই, প্লাস বাচ্চাটাও ধরেন যে পারফেক্ট একটা বাচ্চা হবে। নিপিল ঠিক আছে না? হ্যাঁ আমি দেখাচ্ছি ভাই, 4টা নিপুল দর্শকের দেখাতে হবে। ঠিক আছে, তো আপনারা নিজ জায়গা দেখে শুনে নেবেন। ঠিক আছে, এই দেখুন কত সুন্দর, বাহ দেখছেন, 4টা নিপুল 4 জায়গায়, অনেকটা করে ফাঁকা ফাঁকা, আচ্ছা। মানে খাড়া জাতীয় নিপুল। 4 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই? এটা বয়সটা আনুমানিক ভাই 9+ বয়স হতে হয়, কিনা জিনিস ভাই কম বেশি হতে পারে। বাচ্চার গ্রোথ মাস এবং plus হাইটটা দর্শক খেয়াল করে, নাভি কুম্বল। আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এই তিনটা বকনা আবার একসঙ্গে নিলে একসঙ্গে লটের দাম আসবে 70,000 জি জি জি। আলাদাভাবে দাম দর করে নিতে হবে। হ্যাঁ, ওটা সিঙ্গেল যে কোনো দর্শক ভাই না, ওটা আলোচনার সাপেক্ষে বিক্রি করে, একসঙ্গে নিলে 70,000 টাকা আচ্ছা, পিস। তো বন্ধুরা দেখলেন 4 নম্বরে এটা বকনা বাচ্চা, জি মাশাআল্লাহ। 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া ঠিকঠাক আছে। সাইদ ভাই 5 নম্বরে যে বকনাটা দেখছি এটা জাতমান বয়স? এই বাচ্চাটা একটা জেনুইন গির বাচ্চা ভাই, আর গিরের যে বৈশিষ্ট্যটা এগুলো দর্শক খুব ভালো করে দেখান। মাথাটা কল একেবারে উল্টা, কানগুলা পেঁচানি এবং মাথাটা কল অনেকটা কল ছোট, মানে পরিপূর্ণ যে গির না কে যে এসে দর্শক দেখলে বুঝতে হবে যে আসলে আবু সাইদ ভাই কথা বলতে যে ঠিক আছে কিনা। কতটা হাইট দেখেন বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা হাইট আর খুব লম্বা আছে। জি ভাই, আসলে যে কোনো একটা গরু কিনতে হলে পাত যদি হাইট না হয় তাহলে ওটা ভবিষ্যতে হাইট কখনোই হবে না। আচ্ছা, একটু দেখি ভাই ওলান পালানটা কি অবস্থা? হ্যাঁ, যেখান থেকে খুশি সেখান থেকে নেয়, তাতে কোনো সমস্যা নেই, দর্শকের মাথায় রাখতে হবে। ওলান পালান ঠিক আছে, নিপিল 4টা 4টা নিপুল 4 জায়গা, অনেকটা কল ফাঁকা ফাঁকি আর খুবই সফট। আচ্ছা ভাই 5 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে? এটা আনুমানিক 9 মাসের মতন ভাই। 9 মাস হবে। জি, এটা গির বাচ্চা, খুবই হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পাচ্ছেন বন্ধুরা। আপনারা আগে শুনেছেন 4, 5, 6 এই তিনটে বকনা বাচ্চা একসঙ্গে লটের দাম আসবে 70,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 5 নম্বরের বকনা বাচ্চা। জি ভাই। আর 6 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সাইদ ভাই 6 নম্বরে যে বকনা বাচ্চাটা দিচ্ছে এটা জাতমান বয়সটা? এটা একটা পরিপূর্ণ ভাই সাইওয়াল বকনা বাচ্চা, যেমনি নাভি তেমনি গলার কুম্বল, যেমনি হাইট, মানে কি বলবো ভাই, এটা আসলে দর্শক দেখলে বুঝতে হবে আসলে আবু সাইদ ভাই যেটা বলতেছে আসলে বাস্তবতা আছে কিনা। এটা লম্বা চড়া আছে দেখছেন, অনেক লম্বা। আমি মানে টাকা দিয়ে জিনিস কিনি ভাই, পয়সা দিয়ে জিনিস কিনি না। আমার কথা যেটা আমার মনের কাছে পারফেক্ট হয় না কোনো সময় কালেকশন করি না, আর আমার কালেকশনটা একটু করে ব্যতিক্রম। সবাই জানে আসলে আবু সাইদ ভাই মানে গেল আনকমন কালেকশন। সাইদ ভাই ওলান পালানটা একটু দেখি। অবশ্যই দেখাবো ভাই। এই পাশে টানেন, দেখছেন 4টা নিপুল 4টা নিপুল 4 জায়গা, খুবই সফট বেকায়দা, মনে হচ্ছে এখনই টানা যাচ্ছে ভাই। 6 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই? এটাও 9 মাস প্লাস। এটাও 9 মাস প্লাস হবে। জি, কম বেশি হতে পারে ভাই। ভালো লম্বা চড়া আছে দেখছেন একেবারে ভাই 100 যাকে বলে। বন্ধুরা। আপনারা আগে শুনেছেন 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এই তিনটি বকনা বাচ্চা একসঙ্গে লটের দাম আসবে 70,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। হ্যাঁ, আর সিঙ্গেল নিলে আলোচনা সবাই 6 নম্বরে এটা আপনারা দেখলেন বকনা বাচ্চা। জি। 7 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সুন্দর একটা ষাঁড় বাচ্চা। সাইদ ভাই 7 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান? এটা একটা গির বাচ্চা ভাই, বাচ্চাটা মাথাটা দেখেন, গেটআপটা দেখেন, আসলে গির কাকে বলে। মাথাটা কল একদম পরিপূর্ণ উল্টা, আর এখনই হাইট দেখছেন, বাচ্চাটা কল ছোট ভাই। এটার বয়সটা আনুমানিক 7 থেকে 8 মাসের মতন বাচ্চা হবে। এখনই বাচ্চাটা হাইটটা দেখান, নাভিটা দেখান, তাহলে দর্শক বুঝতে হবে কোন কোয়ালিটির বাচ্চাটা। হাতে পায়ে লম্বা দেখা যাচ্ছে, অনেক লম্বা ভাই। সাইদ ভাই এই বাচ্চাটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা আনুমানিক 8 মাসের মতন ভাই। 8 মাসের মতো। জি জি। মাথাটা দেখেন, অনেকটা সুন্দর, কানটা দেখেন, জি ভাই, কালারটা বেশ সুন্দর আসছে, অনেক টকটক, একবার টকটকা লাল ভাই। সাইদ ভাই 7 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা? ভাই 7 আর 8 দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো। আচ্ছা বন্ধুরা দেখলেন 7 নম্বরে ষাঁড় বাচ্চা। চলুন 8 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনে নিই। আচ্ছা ঠিক আছে, দেখেন 8 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাইদ ভাই 8 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা? এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা যেমনি ভাই গ্রোথ, নাভি কুম্বল, কি বল ভাই, এটা দর্শক দেখলে বুঝতে হবে দাদা। নাভিটা অনেকটা সুন্দর নাভি।
এটা বেশ ভালো কালার আসছে। সাইদ ভাই 8 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে? এটা আনুমানিক 7+ বয়স হতে পারে, কিনা জিনিস কম বেশি হতে পারে। তবে বাচ্চা শ্রেষ্ঠ বাচ্চা, যেমনি নাভি, কুম্বল, চুট, কালার প্রিন্ট, মানে শাইয়াল জগতের যাকে যে জাত বলে সেই জাতের বাচ্চা ভাই। সাইদ ভাই এর আগে দেখেছিলেন 7 নম্বরের ষাঁড় বাচ্চা, এটা 8 নম্বরের ষাঁড় বাচ্চা। জি ভাই। 7 নম্বর আর এই 8 নম্বর এর সঙ্গে দামটা কেমন রাখছেন? এটা চাওয়া দাম ভাই 1,35,000 টাকা, আলোচনার সাপেক্ষে বিক্রি করব। বন্ধুরা 7 নম্বর ষাঁড় বাচ্চা আর 8 নম্বর ষাঁড় বাচ্চা দাম চাইলেন সাইদ ভাই 1,35,000। জি জি জি, আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারেন। জি ভাই। সাইদ ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনি কোনো পরামর্শ বা কিছু বলতে চান? দর্শক দেশে ভাই কি বলবো, যে বাচ্চাগুলো দেখালাম, মানে যে দামগুলো চাইলাম, আমার মনে হয় না যে এত কম দামে কেউ দিতে পারে ভাই। এটা অস্বাভাবিক কিছু না, কারণ যার যেমন কিনা তার তেমন বিক্রি করে। ঠিক আছে ভাই, একবারে কম দাম বলেছি এবং একবারে লিয়ার সাধ্য অনুযায়ী বলছি, এবং যে বাচ্চাগুলো যে পার্সেন্টে দেখালাম, আল্লাহর রহমতে লসের কোনো সম্মুখীন হবে না ভাই সে বাচ্চা নিয়ে কাজ করলে। জাতমান হিসাবে পার্সেন্ট ভালো হবে, এটা আশা করা যায় ভাই। এগুলো লালন পালন করে মানে ভালোভাবে যদি লালন পালন করা যায় এই সেক্টর থেকে লাভবান হওয়া সম্ভব। অবশ্যই লাভবান হওয়া সম্ভব ভাই। এটা দর্শক বিবেচনা করে, শুধু আমি করলে হবে না, ওনারাই দেখবে যে আসলে এইসব বাচ্চাগুলো হাইট আছে কি শর্ট আছে কি, ভবিষ্যতে রেজাল্টটা কেমন হবে, ওটা বিবেচনার সাপেক্ষে ওনারা নিতে পারে ভাই। আচ্ছা সাইদ ভাই সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।